বাবু তাই তো জমতো তুলো অল্প করে তুলো খাবার নিয়ে যাবে তো মামা নিস্তে যদি এনো করে মনে হচ্ছে ফুটে সেই মন না কাটলে দাও তো সব কাটলে দিও খালে না না বাড়ির থেকে বোঝা লাগবে হিসাব দোকান তৈরি করো মামা হ্যাঁ আপনি একটা টিস্যু দাও তো এটা এক কোয়ার্টার তো দুই কোয়ার্টার না দুই কোয়ার্টার একটা দেন মামা একটু দিয়ে দাও তাই ভালো এক কাটলে দাও তো না না বিরিয়ানি আমি তো টাকা দেখা এটা বাড়ির টাকা এটা হিসাব বোঝা লাগবে না আমি 200 টাকা দিব এক বছর আর আমার থেকে টাকা দিব ও বিরিয়ানি এক দিয়ে দাও দিলাম আছে তিনটে সব পাঁচটা না বাবা 100 টাকা বিল হয়ে যাবে না পাঁচটা নিলে 100 টাকা বিল হবে তিনটা কত 3টা 18 না না তিনটেই দাও তিনটে চপ বললো চপ না তিনটে চপ হ্যাঁ হ্যাঁ বাইরে সারা বুঝাই বাইরে তোমাকে এই এক পরিষ্কার করে নামতে সামনে না আর একটা টিস্যু দাও তো আমার এই তিনটে বিরিয়ানি দাও খাবার আসছি সেটা আমার মুখ টুটি ভাঙে গেছে কাটলেট কয়টা আছে দাও তো তোমার এক পেটে দেখছি আছে দাও না কাউকে মিজান কম করে খাই এদিকে তুমি তুমি কয়টা খাবে একবারে কত না না ও হইলে কি মা বিরিয়ানি দিও সালাদ দেন আই কত বাবু আমি দিও
যাবে নাকি মালটা ইয়া ওই দিতে হবে সব হয়